আসসালামু আলাইকুম। আকিজ টিভি থেকে আমি জুথি আছি আপনাদের সাথে, এবং আজ আপনাদের একটি গাড়ি সম্পর্কে জানাবো। আর সেই গাড়িটি হচ্ছে রাজদূত 4 টন। এখন এই রাজদূত সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন আকিজ মটরসের ঢাকা ডিভিশনের ইনচার্জ নাজমুল ভাই। ধন্যবাদ জ্যোতি আপনাকে আজকে আকিজ টিভি থেকে আমাদের এই আকিজ মোটরসের রাজদূত গাড়ি নিয়ে কথা বলা দেওয়ার জন্য। আমাদের আকিজ মোটরসের একদম আপডেট একটি গাড়ি, সেটার নাম হচ্ছে রাজদূত মডেল। এটার অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে সিনোট্রাক। সিনোট্রাক সম্পর্কে আপনারা এর আগে থেকেই অবগত আছেন, কারণ সিনোট্রাক ওয়ার্ল্ডের প্রায় 150টি দেশে চলে। বাংলাদেশের আকিজ মোটরসের সাথে জয়েন্ট ভেঞ্চার হয়েছে সিনোট্রাক। তো আমরা আজকে এই গাড়িটির ডিটেলস কথা বলবো, কারণ এই গাড়িটির সিসি, হর্স পাওয়ার এবং এটার ক্যাপাসিটি সম্পর্কে আমি আপনাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করব। তো প্রথমেই যদি বলতে হয়, আমাদের এই গাড়িটি দৃষ্টিনন্দন, অর্থাৎ অ্যারোডাইনামিক ডিজাইন। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, আর এটার মাইলেজ কিন্তু খুব ভালো। আর প্রথমেই যদি বলতে হয় তাহলে আমরা এই গাড়িটিতে বলতে পারি যে এই গাড়িটির যে হেডলাইটটি রয়েছে এটার আকর্ষণীয় ডিজাইন, অর্থাৎ রাতের অন্ধকারের পথ চলার জন্য যে লাইটের ফোকাসটা দরকার হয়, তো এই গাড়িটিতে পরিপূর্ণভাবে দেওয়া রয়েছে। এটা ইন্ডিকেটর লাইট, এটা পার্কিং লাইট, এটা হেডলাইট, এটা ফগ লাইট, তো সব কিছু রয়েছে। যদি আপনাদের আরও যদি লাইটের প্রয়োজন হয় তো এখানে সুন্দর করে একটা জায়গা রয়েছে, এখানে আপনারা এলইডি লাইট আরও লাগাতে পারবেন। তো এই হচ্ছে আমাদের হেডলাইট সিস্টেম। আর এইটার যে অ্যারোডাইনামিক ডিজাইনটা, এটা আপনাকে পথ চলতে সুন্দরভাবে সক্ষম হবে। আর এটা কিন্তু সত্যিকারের ডিমান্ডও কিন্তু অনেক ভালো। আর এটার একটা লোগো রয়েছে CNHTC, এই লোগোটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ডিটি, এবং আপনারা ওয়েবসাইটে গেলে এই জিনিসটা আপনারা দেখতে পাবেন। অর্থাৎ আকিজ মোটরসের সাথে যে সিনোট্রাকের জয়েন্ট ভেঞ্চার হয়েছে, এটা সত্যি আনন্দের বিষয়। আমাদের এই গাড়িগুলো দেখা যাচ্ছে বাংলাদেশের টপ লেভেল যেগুলো কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, যেমন আব্দুল মোনেম, PDL, তমা, স্পেকট্রা, এরকম অসংখ্য কোম্পানি রয়েছে যাদের কাছে 100, 200 বা 300 গাড়ি রয়েছে। তো এই গাড়িগুলো তারা ক্যাশ টাকায় নিয়ে আসে, কিন্তু বর্তমানে আকিজ মোটরস এগুলো বাজারজাত করতেছে, এবং আপনাদেরকে সহজ সুলভ ডাউন পেমেন্টে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন, অথবা ক্যাশেও নিতে পারবেন আপনাদের ইচ্ছে। তো আমাদের এই গাড়িটিতে যে টায়ার দেওয়া হয়েছে, এটা টায়ার সাইজ হচ্ছে 750/16। এটার ক্যাপাসিটি কিন্তু 4 টন ক্যাপাসিটি, অর্থাৎ আপনারা হয়তো বুঝতেই পারতেছেন আমাদের এই গাড়িটি 4 টনের গাড়ি, 16 ফিট লম্বা। এটা যে চেসিসটা রয়েছে এটা 16 ফিট দৈর্ঘ্যের চেসিস, এবং আমাদের এটার ফুয়েল ট্যাঙ্কি হচ্ছে অ্যালুমিনিয়াম, 120 লিটার ফুয়েল ট্যাঙ্কি এটার অ্যালুমিনিয়াম। অর্থাৎ অ্যালুমিনিয়াম দেওয়ার অর্থ হচ্ছে এই গাড়িটিতে যে ফুয়েল ট্যাঙ্কিটা দেওয়া রয়েছে এটা থেকে কোনো জং এবং মরিচা আসবে না। সুতরাং গাড়ির ইঞ্জিনকে সুরক্ষার জন্য এটার ফুয়েল ট্যাঙ্কি অ্যালুমিনিয়াম দেওয়া রয়েছে, এবং আপনি দীর্ঘদিন এই ট্যাঙ্কিটা ব্যবহার করতে পারবেন, যা সহজে নষ্ট হবে না। এটার যে এটার মুখের যে সিস্টেমেটিক, এটা খুব সুন্দর, সহজেই ফুয়েল আপনারা নিতে পারবেন গাড়িটিতে। আর এটার যে চেসিসটা রয়েছে এটাও অনেক মজবুত, এবং অন্য কোনো আদারওয়াইজ গাড়িগুলো যেগুলো রয়েছে তো ওই গাড়িগুলোর চাইতে এইটার চেসিস অনেক মজবুত এবং টেকসই একটা চেসিস। আর ব্রেক ফাংশনের কথা যদি বলি তাহলে দেখবেন যে অন্যান্য গাড়িতে দেখা যাচ্ছে সিঙ্গেল কেবল থাকে, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা কেবল যদি নষ্ট হয়ে যায় তো আরেকটাতে আপনাকে সাপোর্ট দিবে। সুতরাং এই গাড়িটিতে ডবল ব্রেক সিস্টেমের কেবল রয়েছে, যা আপনাকে সঠিকভাবে সক্ষম হবে এবং আপনাকে
আপনার যেই দুর্ঘটনার হাত থেকে আপনার রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে। আর এটা হচ্ছে এই গাড়ির সুন্দর, এটার ইন্ডিকেটর লাইট রয়েছে এবং এটার বাম্পারটাও অনেক মজবুত এবং স্ট্রং। আর এই গাড়িটিতে যে সাসপেনশন রয়েছে ইউরোপিয়ান বা যেগুলো ইউরোপীয় স্ট্যান্ডার্ড, যেমন ভলভো, হিনো, স্ক্যানিয়া, এই গাড়িটি থেকে এরকম সাসপেনশনের সিস্টেম দেখা যায়। অর্থাৎ আপনার বলতেই হয় যে এই গাড়িগুলো কিন্তু ইউরোপীয় স্ট্যান্ডার্ড মানের গাড়ি, ইন্ডিয়ান কোনো গাড়ির মতো না। অর্থাৎ আমাদের এই গাড়িটি শুধু মানে সুন্দর তাই নয়, এই গাড়িটিতে মানে মাইলেজে আপনি বেশি পাবেন, এটা লংজিভিটি বেশি, এবং এই গাড়িটি আপনার দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। এবং এইটাতে আপনার সবচেয়ে সাশ্রয় হবে হলো ফুয়েল ইকোনমি, অর্থাৎ আমাদের ফুয়েল সাশ্রয়ী গাড়ি, মেনটেনেন্স খুবই কম, কারণ এই গাড়িগুলো সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। তো একটা গাড়িতে আপনি এতগুলো সুবিধা পাবেন, অর্থাৎ ফুয়েল ইকোনমিক পাচ্ছেন এবং লংজিভিটি বেশি পাচ্ছেন এবং মেনটেনেন্স খরচ কম হবে, যাতে আপনি অধিক লাভবান হতে পারেন। তো আমাদের গাড়ি কিন্তু ওভারঅল আউটসাইড অনেকটা দেখাচ্ছি। আরেকটা জিনিস যেটা দেখাচ্ছে, আমাদের গাড়ির যে গিয়ার বক্স রয়েছে এবং পপুলার শেপ, এটা কিন্তু হেভি স্ট্রং এবং মজবুত। আমাদের এই গাড়িটি 4 সিলিন্ডার, 4 স্টক, ডাইরেক্ট ইঞ্জেকশন, টার্বোচার্জার, ইন্টারকুলার, অর্থাৎ ইনলাইন ইঞ্জিন। আপনার এই গাড়িটি কিন্তু ডিজেল ইঞ্জিনের 4 স্টক ইঞ্জিন এবং টার্বোচার্জার, ইন্টারকুলার রয়েছে, যা অধিক ক্ষমতা দিতে সক্ষম হবে। আমাদের এই গাড়িটিতে টর্ক হচ্ছে 320 নিউটন মিটার। সুতরাং ছোট ছোট গাড়িতে এই 4 টন ক্যাপাসিটি অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে এগুলো 280 বা 230 বা 240-50 এর মধ্যে থাকে, বাট আমাদের এইটাতে দেওয়া আছে 320 নিউটন মিটার। আর আমাদের এই গাড়িটির ক্লাসের যে মাপ হচ্ছে 325 মিলিমিটার, 325 ক্লাসের মাপ, 3760 সিসির ইঞ্জিন এবং 116 হর্স পাওয়ার। 116 হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়ে আমাদের এই গাড়িটি গঠিত, যা আপনার অধিক ক্ষমতা পেতে সক্ষম হবে এবং আপনার যে পূর্ণ পরিবহনের জন্য নিশ্চয়তা প্রদান করবে এবং 10, 12 এবং 14 টন লোড নিয়ে এই গাড়িটি সুন্দরভাবে আপনার মুভমেন্ট করতে পারবেন। এবং এই গাড়িটিতে আপনার পার লিটারে 6 থেকে 7 and 8 কিলোমিটার যাতে সক্ষম হবে, কারণ এই রেঞ্জের গাড়িতে কোনো গাড়ি আপনার 7 বা 8 যায় না, বাট আমাদের এই গাড়িটি 7 থেকে 8 কিলোমিটার যাতে সক্ষম হবে। আমরা এরপরে আমরা গাড়ির ভিতরের অর্থাৎ এই ডেকোরেশনটা আমরা দেখাবো। আর এটার যে আরেকটা বিষয় বলি আমি, এটার যে দেখেন যে ডোর হ্যান্ডেলটা রয়েছে, এটা অনেক মজবুত এবং স্টাইলিশ, সুন্দর একটা ডিজাইন এবং স্টাইলিশ। এটা ইন্ডিকেটর লাইট। আর এইটার যেই লুকিং গ্লাসগুলো দেখতেছেন, একটা ড্রাইভার যখন গাড়ি চালায় অনেক সময় হেল্পার থাকে না, কিন্তু তার সামনে থেকে পিছন পর্যন্ত সে বসে থাকে এই গাড়িটি দেখতে পাবে, কারণ আমাদের এই গাড়িটিতে এমনভাবে লুকিং গ্লাসগুলো সেট করা রয়েছে। হয়তো আপনার প্রথমে বুঝতে পারবেন যে লুকিং গ্লাসগুলো একটু বাইরে আছে বা একটু বেশি আছে, আসলে চাপানো থাকলেই তো আপনার সমস্যা, কারণ পিছনে তো আপনি বুঝতে পারবেন না। বাট আমাদের এই গাড়িটিতে সামনে থেকে পিছন পর্যন্ত সুন্দরভাবে আপনি শুধু ড্রাইভারেই দেখতে পাবে, কারণ হেল্পার যদি গাড়িতে নাও থাকে তাহলে সে এই গাড়িটি সুন্দরভাবে মুভমেন্ট করতে পারবে। তো আমরা এখন ইন্টেরিয়র ভিতরের ডিজাইনটা আমরা দেখাবো, কারণ একটা গাড়ির কেবিনটা খুবই ইম্পর্টেন্ট। কেবিন যদি ভালো হয় তাহলে ওই গাড়িটি কিন্তু চালাতে আপনারা মানে সক্ষম হবেন, কারণ কেবিনের উপর অনেক কিছু নির্ভর করে। কারণ একটা ড্রাইভার যখন দিন রাত 24 ঘন্টা এই গাড়িটা যখন রান করে, অনেক পথ অতিক্রম করে, তখন কেবিন যদি সুন্দর না হয় তাহলে কিন্তু সে অসুস্থ হবে এবং দীর্ঘক্ষণ গাড়ি চালাতে পারবে না। কিন্তু আমাদের এই গাড়িটির কেবিন সুন্দর হবে এটা আমি বলে রাখতেছি, বাট আমরা এর পরবর্তীতে আমরা কেবিনটা দেখাবো। ভিউয়ার্স, আমি এখন আমাদের এই গাড়ির ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো, অর্থাৎ আমাদের যে কেবিনটা কেমন সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি যদি অন্যান্য গাড়ির দিকে যদি তাকাই তাহলে আমি বুঝতে পারি যে এই গাড়িটার আসলে কেবিনটা কেমন, বাট আমাদের এই গাড়িটার কেবিনটা কেমন। তো কেবিনের যদি প্রথমে আমি যেটা ফিল করছি, কেবিনের সিটটা হচ্ছে খুবই সুন্দর এবং আরামদায়ক একটা সিট, কারণ এই গাড়িটির যে সিটটা রয়েছে খুবই আরামদায়ক। ড্রাইভার যখন অধিক লং টাইম যদি গাড়ি চালায় তাহলে আসলে সে ক্লান্তি হবে না। আর এইটার যে স্টিয়ারিংটা রয়েছে এটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটা স্টিয়ারিং। আর এইটার যে পাশের যে সিটটা রয়েছে এখানে দুইজন খুব আরাম করে বসতে পারবে, আর এই সামনের স্পেসটা অনেক বড়, যে রিল্যাক্সে সে গাড়ি চালাতে পারবে। আর এটা গিয়ার রয়েছে এখানে, 6 গিয়ারের গাড়ি আমাদের এটা। আর এইটার যে
MP3-র সিস্টেম রয়েছে, এখানে FM এবং ইউএসবি কেবল দিয়ে সে তার অডিও বা বিনোদনের ব্যবস্থা রয়েছে। এটাতে নন এসি এই গাড়িটিতে এয়ার কুলার সিস্টেম, বাট এসি করানো সম্ভব। যদি কোনো কেউ এসি করতে চায় তাহলে করতে পারবে। আর এইটার মিটারটা কিন্তু আসলে ডিজিটাল মিটার, মিটারটা অনেক সুন্দর আর আকর্ষণীয়। আর এটার যে ড্যাশবোর্ডটা রয়েছে এটা অত্যন্ত মজবুত, উন্নত মানের কাঁচামাল দ্বারা এই ড্যাশবোর্ডটা তৈরি, যা সহজেই নষ্ট হবে না। আর এছাড়া যদি সিলিংটা যদি বলতে হয়, সিলিংয়ের যে এই পার্টটা রয়েছে এটা অনেক সুন্দর, এটা সহজে নষ্ট হবে না, এটা ডবল পার্ট রয়েছে। আর এখানে কিন্তু আরেকটা এয়ার এক্সস্ট ফ্যান রয়েছে। যদি গাড়ি দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে গ্লাসের ভিতরে ঘেমে যায়, যেমন বৃষ্টি হচ্ছে, অন্য কোনো প্রবলেম হচ্ছে বা গন্ধ হচ্ছে, তখন এটার সিলিংয়ের মাধ্যমে সে আরামদায়ক করে নিতে পারবে, অর্থাৎ এটাতে বাতাস নির্গমনের ব্যবস্থা রয়েছে। আর আরেকটা মানে কিউট একটা বিষয় হচ্ছে এইটার যে লাইটটা রয়েছে এটা কিন্তু অনেক সুন্দর, কারণ এই লাইটটা দেখা যাচ্ছে যে ভিতরে যে লাইট এটা এলইডি লাইট এবং এটার অন অফের সিস্টেমটা অনেক সুন্দর এবং লাইট দুইটা আছে। তো সুতরাং বলতে হয় আমাদের এই গাড়িটি ওভারঅল প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। আর আমি আরেকটা জিনিস দেখাইতেই পারি নাই, যেটা হচ্ছে এটার যেই ডোর হ্যান্ডেলের খোলার জন্য এটা কিন্তু অনেক স্টাইলিশ এবং সুন্দর। আর এটা যে গ্লাসগুলো রয়েছে এগুলো অনেক মজবুত। তো আমি এই কথা বলতেছি যে এই গাড়িটি কিন্তু আসলে সিনোট্রাক, এটা আসলে নর্মাল ছোট কোনো প্রতিষ্ঠান নয়, এটা অনেক বড় একটা প্রতিষ্ঠানের গাড়ি। কারণ যারা 150টা দেশের গাড়ি রপ্তানি করে তাদের কিন্তু আসলে ওইরকমই মানে প্রায়োরিটি দেয় গাড়িকে সুন্দর এবং মজবুত তৈরি করার জন্য। যতটুকু টেকনোলজি দেওয়া দরকার তারা প্রয়োগ করে, কারণ ওয়ার্ল্ডের প্রত্যেকটা জিনিস যখন পরিবর্তন হচ্ছে, মানুষের যখন পরিবর্তন হচ্ছে, আসলে গাড়িরও পরিবর্তন হওয়া দরকার। বাংলাদেশে যে সমস্ত রাস্তায় গাড়ি দেখা যায়, এই গাড়িগুলো দেখা যাচ্ছে মিনিমাম 15 থেকে 20 বছর আগের টেকনোলজি, আপডেট টেকনোলজি কোনো গাড়ি নেই। কিন্তু রাস্তাঘাটে কিন্তু পরিবর্তন হচ্ছে, মানুষের পরিবর্তন হয়েছে, যেমন মোবাইল ফোন বা আদারওয়াইজ বিভিন্ন টেকনোলজি, বাসার যে ইলেকট্রিক্যাল আইটেম যেমন টিভি, ফ্রিজ, সব কিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে। তো মানুষের কিন্তু গাড়িরও পরিবর্তন দরকার, গাড়ির টেকনোলজির পরিবর্তন দরকার। কারণ আগের যে টেকনোলজির গাড়িগুলো চলে বা এখনো যে চলতেছে, এই টেকনোলজির গাড়িগুলো মানুষ যদি দীর্ঘদিন ব্যবহার করে, মানুষ কিন্তু একদিন অকেজো হয়ে যাবে। তো মানুষ যখন পরিবর্তন হতে যাচ্ছে, তো আকিজ মোটরস মানুষের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য। তো এই গাড়িগুলো আপনাদেরকে উপহার দিচ্ছে। তো দেরি না করে আমাদের কাছে চলে আসুন আমাদের এই গাড়িগুলো কেনার জন্য। আমাদের নিকটস্থ শোরুম এবং ডিলার পয়েন্ট থেকে আপনারা এই গাড়িগুলো পাবেন। এবং আমাদের এই গাড়িগুলো সার্ভিস নিয়ে কিন্তু কোনো হেজিটেশন করবেন না, কারণ হয়তো অনেকেই মনে করতে পারেন যে নতুন গাড়ি সার্ভিস পাবো কি পাবো না, স্পেয়ার পার্টস পাবো কি পাবো না। আপনি একটা জিনিস মনে রাখবেন, আকিজ গ্রুপ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যার প্রায় 45টি কোম্পানি রয়েছে। তো যারা এত বড় গাড়ি নিয়ে কাজ করতে পারে, তা আপনার একটা গাড়ি নেবেন বা দুইটা গাড়ি নেবেন, আপনার স্পেয়ার পার্টস দিতে সক্ষম হবে না, এটা কখনো কল্পনা করবেন না। কারণ আপনাকে স্পেয়ার পার্টস কোম্পানি দিতে বাধ্য, এবং উইথিন 72 ঘন্টার মধ্যে আপনার সার্ভিস প্রোভাইড করতে আকিজ মোটরস দায়বদ্ধ। এবং আপনার এই গাড়িটিতে কেনার পরে 6টা ফ্রি সার্ভিস পাবেন। আমরাই সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি, সর্বোচ্চ বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের এই গাড়িটির সার্ভিস প্রোভাইড করে আমরা থাকি। আমাদের নিকটস্থ ডিলার পয়েন্ট, সার্ভিস পয়েন্ট এবং আমাদের অটো মোবাইল সার্ভিস টিম, আপনি যেখানেই গাড়ি নিয়ে নষ্ট হন না কেন, আমাদের সার্ভিস টিম আপনার কাছে এসে হাজির হবে। শুধু একটি কলের জন্য আমরা হয়তো অপেক্ষা করব, আপনি কল দিলে আমাদের এখান থেকে সার্ভিস টিম যাবে এবং নিকটস্থ যে আমাদের সার্ভিস পয়েন্টগুলো রয়েছে আপনার ওখান থেকে সার্ভিস প্রোভাইড করবে। স্পেয়ার পার্টস যদি বলা হয়, বাংলাদেশে মিনিমাম প্রায় 10,000 গাড়ি চলে সিনোট্রাক। তো আপনি কি বলতে পারবেন যে একটা সিনোট্রাক পার্টসের জন্য রাস্তায় পড়ে আছে? এই গাড়িগুলো কিন্তু পার্টসের জন্য পড়ে থাকে না, কারণ এই গাড়িগুলো পার্টস পাওয়া যায়। তো আপনারা পার্টসের হয়তো অনেকে ভয় দেখাবে যে সিনোট্রাকে পার্টস পাওয়া যাবে না, এটা হবে না, ওটা হবে না। আসলে মানুষ তো নানা কথাই বলে, কিন্তু মানুষের কার্যক্রম কি থেমে থাকে? আমাদের এই গাড়িগুলো কি বিক্রি বন্ধ হয়ে থাকবে না, গাড়িগুলো ঠিকই বিক্রি হবে। বাট আপনাকে হয়তো কিছু মানুষ বোঝাবে যারা নিজেরা বোঝে না, নিজেরা জানে না, নিজেরা সেই আরও 20 বছর পুরনো টেকনোলজির গাড়ি ইউজ করতেছে, তার মধ্যেই পড়ে আছে, আপনাকেও তাদের মধ্যে রাখতেছে। বাট আপনি নিজেকে জানুন, নিজেকে বুঝুন, ওয়ার্ল্ডের কোন কোন দেশে কি কি গাড়ি চলে আপনি খবর নেন। আপনার আত্মীয় স্বজন বিভিন্ন দেশে আছে, মালয়েশিয়া, সৌদি,
বা আফ্রিকা অন্যান্য দেশে আছে, তো সিনোট্রাক আসলে ওই দেশে চলে কিনা, আর আপনারা যেসব গাড়ি ব্যবহার করতেছেন এই গাড়িগুলো ওয়ার্ল্ডের কয়টা দেশে চলে, এটা একটু খবর নেওয়া উচিত আপনাদের, আমি মনে করি। কারণ গাড়িকে যারা ভালোবাসেন তারা গাড়ি নিয়ে জানবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যে কোনো তথ্য আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, আমাদের কাছে জানান, কমেন্ট করেন, শেয়ার করেন এবং আমাদের সাথে থাকুন। আর গাড়ি কেনার জন্য অবশ্যই যোগাযোগ করুন। এই ছিল আকিজ মোটরসের রাজদূত 4 টন নিয়ে বিস্তারিত বিবরণ। আরও যদি জানতে চান তাহলে ভিজিট করুন www.akijmotors.com। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল আকিজ টিভি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।